বাংলাদেশের নতুন প্রজন্মের বীর সন্তানেরা এক অসাধারণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটিয়েছে। আমরা সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব, যিনি 18 কোটি মানুষের এই কলিজার টুকরা সন্তানদেরকে বুকের মধ্যে অদম্য সাহস দিয়েছিলেন, মৃত্যুহারহীন চেতনা দিয়েছিলেন। ফ্যাসিবাদের বুকের সামনে আবু সাঈদ বন্ধুরা বুক পেটে গুলি খেয়ে হাসিনাকে পরাজিত করে বাংলাদেশকে বিজয়ী করেছিলেন। আমাদের আজকে নেত্রকোনার এই মুক্তারপুর মাঠের ঐতিহাসিক কর্মী সম্মেলনে, এই বিশাল সম্মেলনে আমি শুনতে পেরেছি সভাপতির কাছে, নেত্রকোনার ইতিহাসে এটাই হচ্ছে জামাতের সবচেয়ে বড় কর্মী সম্মেলন। আপনারা কি এর আগে এত কর্মী সম্মেলন করতে পেরেছেন? 5 জন লোক বাসায় বসে জামাতের লোকেরা কথা বলতে পারে না, কি বলেন ঠিক কিনা? বলে নাশকতার ষড়যন্ত্র করতেছে, বাসার থেকে ধরে নিয়ে হাতে বোমা দিয়ে মামলা দিয়েছে, মিছিল করা যায়নি, মিটিং করা যায়নি, অফিস বন্ধ। এই শুধু নেত্রকোনা নয়, সারা বাংলাদেশে বিরোধী রাজনৈতিক দলে বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, রাজনৈতিক সমস্ত নেতৃবৃন্দের উপরে অত্যাচারের স্টিমুলার চালিয়ে কারাগারে আলেম ওলামা রাজনৈতিক নেতৃবৃন্দকে কারারুদ্ধ করে ডান্ডাবাড়ি পরিয়ে হাত কড়া পরিয়ে নিষ্ঠুর নির্যাতন তাদের উপরে চালিয়েছে। এটা হচ্ছে সেই বর্বর ফ্যাসিবাদী শাসনের কালো যুগ আমরা পার করেছি। আমরা ভুলে যাইনি নিরীহ নিরপরাধ বাংলাদেশের বরেণ্য আলেম রাজনীতিবিদদেরকে সাজানো বানানো মিথ্যা মামলা দিয়ে বৃদ্ধ বয়সে 70, 75, 80, 90, 92 বছর বয়সে কারাগারে রুদ্ধ করে ফাঁসি দিয়ে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। এই জুলুমের বিচার আল্লাহ করবেন না? আখিরাতে তো আছে, দুনিয়াও আল্লাহ তাআলা পাপীদেরকে কিছু সময়ের জন্য ফিরে দেন, কিন্তু চূড়ান্তভাবে ছেড়ে দেন না। দুনিয়াতে অনেক সময় দাম্ভিক অহংকারী শাসকের করুণ নির্মম পরিণতি ভোগ করতে হয়। শেখ হাসিনার কপালে তাই ঝুঁকেছে, কি বলে ঠিক না? আমার প্রিয় ভাইরা, সেই জন্য আমরা আল্লাহ তাআলার এই নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করব।